হ্যালো গাইস, আমি তুহিন আর তোমরা দেখছো টেক রনিক্স। আজ আমি অনেকদিন পর ভিডিও বানাচ্ছি কারণ আমি মাঝখানে ঠিক করে সময় দিতে পারছিলাম না এই চ্যানেলটার উপর। তার জন্য আমি খুব আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, এখন কিন্তু তোমরা অনেকেই ইউটিউবে চ্যানেল খুলে ফেলেছো, সেখানে ব্লগিং হোক বা টেকনিক্যাল কোনো চ্যানেল হোক বা এছাড়া অনেক ধরনের চ্যানেল রয়েছে, সেইগুলো হয়তো অনেকেই খুলে ফেলেছো। কিন্তু সবথেকে যে বড় প্রবলেম হয় ব্লগিংয়ের জন্য বা এই টেক রিলেটেড যে কোনো ভিডিও বানানোর জন্য, সেটা হচ্ছে মাইক্রোফোন। আমি নর্মালি বোয়া M1 ইউজ করি আর আমার চ্যানেলে কিন্তু আগে থেকেই এই বোয়া M1 এর আমি আনবক্সিং এবং রিভিউ করে রেখেছি। তুমি যদি সেটা না দেখে থাকো তাহলে আমার ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে যেও দেখে নিতে পারো। কিন্তু প্রবলেমটা কী হয়, যারা ব্লগিং করে তাদের তার থাকার জন্য, সেটা আমি বলছি না বোয়া M1 খারাপ, কিন্তু এই তারের জন্য যখন তারা ব্লগ করে তখন কিন্তু সেটাকে নিয়ে নড়াচড়া করতে খুব অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই এই অসুবিধা যাতে না পড়তে হয় সেজন্য কিন্তু আমরা ম্যাক্সিমাম চেষ্টা করি এখন ওয়্যারলেস যে মাইক্রোফোন পাওয়া যায় সেটা ইউজ করার। আর ম্যাক্সিমামই কিন্তু এখন সবাই ফোন দিয়ে ব্লগ করে বা ফোন দিয়ে ভিডিও শ্যুট করে, কারণ ক্যামেরা সবার কেনার সাধ্যের মধ্যে থাকে না বা সবাই কিনতেও পারে না। সেই জন্যই সবাই কিন্তু নর্মালি ফোন দিয়েই ভিডিওগুলো বানায়। তো ফোনের জন্য আমি বেস্ট দুটো তোমার মাইক্রোফোনের আমি চুজ করেছি। অবশ্যই আমি তোমাদের সেটা আনবক্সিং করে দেখাবো এবং তার রিভিউ তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে সেটা তোমাদের কেনা উচিত কি উচিত নয়। আর আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওইখান থেকে কিন্তু এটা পারচেস করতেই পারো। তো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। গাইজ, এটাই হচ্ছে সেই আমাদের মাইকটা, যেটা আমি পারচেস করেছিলাম অ্যামাজন থেকে, তোমাদের আমি আগেও বলেছি। তো চলো এটাকে তাড়াতাড়ি আনবক্সিং করা যাক। এটা হচ্ছে ডিজিটেকের। এবার যদি তোমাদের একটু ক্লোজ থেকে দেখাই, দেখো এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। টাইপ সি সাপোর্টেড, টাইপ সি কনভার্টার এর সঙ্গেই রয়েছে এবং আমরা তো টোটালটাই দেখবো যে এটা কীভাবে সেট আপ করা যায়। পিছন দিকে এর কিছু ডিসক্রিপশন লেখা, মানে স্পেসিফিকেশনস লেখা রয়েছে যে এটা কী কী সাপোর্ট করে, কীভাবে ইউজ করতে হবে, সব কিছুই রয়েছে। এবং যদি আমি এর এমআরপির কথা বলি, এর এমআরপি রয়েছে, যদি একটু ক্লোজ থেকে দেখা, এখানে দেখতেই পাচ্ছ, দেখো যে 1995 টাকা। আর এইটার ম্যানুফ্যাকচার ডেট রয়েছে অক্টোবর 2022-এর, তো একদম রিসেন্ট প্রোডাক্ট। আর দেখা যাক এই বক্সের মধ্যে কী রয়েছে। এখানে হচ্ছে আমাদের বিয়ালটা, আদারওয়াইজ এর মধ্যে কিন্তু আমরা কিছুই দেখতে পাচ্ছি না। তো এটাকে আমরা সাইড করে নিই। চলো এবার তাড়াতাড়ি এটাকে খোলা যাক। বাহ, এখানে রয়েছে যে তোমরা কি বলছে, ডিজিটেক এতে কোনো অফার চলছে যে তোমরা 100 টাকা অবধি ক্যাশব্যাক জিততে পারো। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। যাই হোক, আর কিছু নেই, তো এটাকে সেট করে ফেলছি। দেখো এটার মধ্যে রয়েছে সব কিছু যেগুলো আমাদের প্রয়োজন। এটাকে অবশ্য সাইড করে ফেলি। এটাই হচ্ছে আমাদের রিসিভারটা আর এটাই হচ্ছে আমাদের মাইক। তো চলো এই দুটোকে আমরা আপাতত নিচে রাখছি। আর দেখা যাক কী আছে। এখানে হচ্ছে ছোট্ট একটা পাউচ, যেটার মধ্যে আমরা এটাকে ইন ফিউচার যখন ইউজ করবো না তখন এটা রাখতে পারবো এই পাউচটার মধ্যে। তো এটাকেও সাইডে রাখছি। এখানে রয়েছে কিছু ইউজার ম্যানুয়াল, এটা কীভাবে তুমি সেট আপ করতে পারো এবং এটা কীভাবে তুমি কানেক্ট করবে, সব কিছু কিন্তু ইনফরমেশান এটার মধ্যে দেওয়া রয়েছে। দেখো, চলো এটাকে সাইডে রাখছি। আর দেখা যাক এর মধ্যে কী রয়েছে। এর মধ্যে কিছু নেই। এখানে রয়েছে একটা পাওয়ার ব্যাঙ্ক কেবিল, মানে যেটা এটাকে চার্জ দিতে কাজে লাগবে। যখন আমরা চার্জ দেব, একটা এখানে আমাদের এটা এভাবে কানেক্ট করতে হবে, আর এটা আমরা যে কোনো অ্যাডাপ্টারের সঙ্গে কানেক্ট করে কিন্তু চার্জ দিতে পারবো। যাই হোক, চলো এটা খুলে নিয়ে যাক।
এটাকে এবার আমরা কানেক্ট করব আমাদের মোবাইলের সঙ্গে এবং দেখব যে আমরা এটার নর্মাল ভয়েস থেকে যদি এটা কানেক্ট করে ইউজ করি তাহলে কতটা ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি। গাইস, এই ফোনের সঙ্গে আমরা কানেক্ট করব আর এটাকে অন করার জন্য এখানে দেখো একটা ছোট্ট একটা পাওয়ার বাটন দিয়েছে। তো এই পাওয়ার বাটনটা প্রেস করলেই দেখছো এখানে কিন্তু একটা আলো ব্লিঙ্ক করছে, তার মানে এটা একটু কানেক্ট হওয়ার জন্য তৈরি রয়েছে। এবার এটাকে আমরা এখানে লাগিয়ে দেব এবং লাগিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা ওটিজি যে কানেকশন মানে ওটিজিটা আমাদের চালু করে দিতে হবে। ওটিজি কানেকশনটা এখান থেকে আমরা অন করে দিলাম। তো এর কিন্তু এবার রিসিভ অলরেডি করা শুরু করে দিয়েছে। এবার আমরা কি করব, এবার আমাদের চেক করার জন্য আমরা যাব হচ্ছে রেকর্ডারে। হ্যালো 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 হ্যালো, দেখো এটাকে আপাতত আমি খুলে নিচ্ছি। এবার আমি নর্মালি কথা বলছি, তোমরা কিন্তু আমার এখানে মিটারে তোমরা দেখতেই পাচ্ছ আমি যে ফোর্সে কথা বলছি সেটা কতটা জোরে হচ্ছে। এবার যদি আমি এটা কানেক্ট করি এবং তারপরে দেখা যাক মাইকটা আমার মুখের কাছে নিয়ে যদি কথা বলি তাহলে কতটা এখানে সাউন্ডটা ক্যাপচার হয়। দেখো কানেক্ট হয়ে গেছে, এখানে রেড লাইট রয়েছে। হ্যালো গাইজ, হ্যালো হ্যালো হ্যালো, তোমরা দেখতেই পাচ্ছ কতটা জোরে কিন্তু এটা সাউন্ডটা ক্যাপচার করছে। এবার আশা করি যে এটা খুব কাজের হবে আমাদের ইন ফিউচার ভিডিওর জন্য। তো তোমরাও যদি চাও এটা কিন্তু একবার পারচেস করে দেখতেই পারো। তো আমি এর ফিডব্যাক কিছুদিন ইউজ করার পরে আমি তোমাদের ঠিক ভালো করে শেয়ার করতে পারবো। গাইস, ভিডিওটা দেখার পর তোমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারছো যে মাইক্রোফোনের কতটা প্রয়োজন একটা ভিডিও শ্যুট করতে গেলে। আর অনেকেই যারা ওয়্যার দিয়ে কাজ চালাচ্ছ তাদের হয়তো বা একটু স্বস্তি পাবে, কারণ ওয়্যারলেস এফএম দিয়ে কাজ করার মজাটাই কিন্তু অন্যরকম। তাই ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা যদি চাও ওইখান থেকে কিন্তু এইটা পারচেস করতে পারো। আমি এটা পারচেস করেছিলাম অ্যামাজন থেকে এবং অ্যামাজনের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো আমি দুটো মাইকের কথা বলেছিলাম, সেটা একটা তো আজকে আমি আনবক্সিং করে তোমাদের রিভিউ দিলাম, আর একটা অলরেডি আমি অর্ডার করেছি, এখনো আসেনি। সেটা আসার পর আমি অবশ্যই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো যে এই মাইক্রোফোনটা ভালো না ওই মাইক্রোফোনটা। হ্যাঁ, এটার থেকে কিন্তু ওইটার দাম অনেকটাই বেশি। তো চলো আসুক, তারপরে কিন্তু আমি তোমাদের বলবো যে ওই মাইক্রোফোনটা কেমন। তো চলো দেখা হবে নেক্সট ভিডিও।